একদিন সকালে পুরো জঙ্গলটায় শুরু হলো একটা দারুণ কোলাহল। আজ ফড়িংবাবুর মেয়ে টিকটকাং ডুগডুগি বাজিয়ে সবার বাড়ি বাড়ি গিয়ে খবর দিল যে ধুনি পোকার মাথায় ধুনি দেওয়া হলো, যেন সেও বড় যাত্রী দলের। কার মাথায় ধুনি দেওয়া হলো, যেন সেও বড় যাত্রী দলের প্রধান। বেহারারা দ্রুত একটি পাতার পালকি তৈরি করা শুরু করে। ফড়িং বাবুর জন্য একটি রাজকীয় সজ্জা। ফড়িংবাবু উড়ে এসে দাঁড়ালেন। ডানায় রোদ লেগে চকচক করছে। পোকা আজকের নববধূ ফুলে ভরা বেদির পাশে লাজুক হাসিতে বসে আছে। প্রজাপতিরা তাদের ডানা দিয়ে বধূর গাল রাঙিয়ে দিল। মৌমাছিরা বরযাত্রী হলো পিঁপড়েরা। তারা সেজে গুজে ফড়িংয়ের পাশে এসে দাঁড়িয়েছে। বাহকরা পালকি কাঁধে তুলে বলল, চলো বরবাড়ি থেকে কোণে বাড়ি যাই। বাড়ি থেকে কোণে বাড়ি চলো রে। জঙ্গলের সবাই বলা বলি করছে, এত ধুমধাম বিয়ে নাকি আগে কখনো হয়নি। বাবুকে দেখে পাতা পোকা লাজুক হেসে চোখ নামিয়ে ফেলল। বললেন, আমি তোমার সাথে আকাশে উড়বো, ফুলে খেলবো। শুরু করলো মাঝ বিয়ের উৎসব, হাসিতে আর ঠাট্টায় রঙিন ফুল। পিঁপড়াগুলো অন্তর্বর্তীকালীন বিয়ে শুরু করলো এবং হাসাহাসি ও ঠাট্টা তামাশা করে পুরো বনকে মাতিয়ে দিল। পোকা দলের গান শুনে সবাই হাততালি দিল। কি মিষ্টি সুর। ঝিঝি পোকা দলের গান শুনে সবাই হাততালি দিল। কি মধুর সুর। শিশির ফুলের রস, সবাই মিলে রাজকীয় ভোজ। এসআরজি বং কার্টুন। শিশির ফুলের রস সবাই মিলে রাজকীয় ভোজ। এসআরজি বং কার্টুন। প্রজাপতির নাচ দেখে পাতা পোকা খুশিতে হাততালি দিল। প্রজাপতির নাচ দেখে পাতা পোকা খুশিতে হাততালি দিল। শেষ, ফড়িং আর পাতার পোকা সুখে উড়ে গেল। বিয়ে শেষ, ফড়িং বাবু আর পাতা পোকা আকাশে উড়ে দিলেন সুখের উড়ান। বনের সবাই বলল, হাজার বছর সুখে থাকো। বনের সবাই বলল, তোমরা হাজার বছর সুখে থাকো। সন্ধ্যার আলোয় কোণে বর ফুলের ওপর বসে হাসি মুখে গল্প করছে। বিয়ে শুরু দুজনের আনন্দের জন্য নয়, পুরো পরিবারের জন্য।